আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা এমনই এক গ্রামে এসেছি। এখানে একজন ভদ্রমহিলা যিনি অনেক বয়স্ক এবং ওনার হাজবেন্ড মিলে এই পেট্রোল পাম্পটি চালাচ্ছেন। রাস্তার দুই পাশে শুধু ফসলের মাঠ। স্কিমল্যান্ড কোবায়াশিতে অবস্থিত। জেআর কোবায়াশি স্টেশন থেকে বাসে 30 মিনিট সময় লাগতে পারে। তাহলে আমরা এখন যাই, স্কিমল্যান্ডে গিয়ে আবার দেখা হবে। আমরা একদম বিকেলে বের হয়েছি। স্কিমল্যান্ডে চলে এসেছি। এখন গাড়ি পার্ক করে এখান থেকে একটু হেঁটে যেতে হবে। এখানে অনেকগুলো পার্কিং ব্যবস্থা রয়েছে। স্কিমল্যান্ড ক্যাম্পিং পার্কিং এরিয়াতে আপনি পার্ক করলে সহজেই সেতুর প্রবেশদ্বারে হেঁটে যেতে পারবেন। এই ঝুলন্ত সেতুটি নিচে লেক দেখার পাশাপাশি মামাকো জলপ্রপাত দেখার সবচেয়ে সেরা স্থান। মামাকো জলপ্রপাতে যাওয়ার জন্য আপনাকে এই 155 মিটার দীর্ঘ সেতুটি অতিক্রম করতে হবে, যা মাটি থেকে 30.5 মিটার উপরে ঝুলছে। এটি জাপানের তৃতীয় উচ্চতম ঝুলন্ত সেতু।
জলপ্রপাতটি ছিল ৪১ মিটার লম্বা, কিন্তু ১৯৫৮ সালে আয়া শহরে একটি বাঁধের সমাপ্তির ফলে জলের স্তর বেড়ে যায় এবং জলপ্রপাতের উচ্চতা অর্ধেক কমে যায়। বাঁধ তৈরি না হলে কোবাশি নায়াগ্রা জলপ্রপাত হতে পারত। এখানে একটি পর্যবেক্ষণ ডেক আছে যা আপনাকে একদম জলপ্রপাতের কাছাকাছি যেতে দেয়। যত দূর উঠছে মোবাইল তত দূর ওর চোখে উঠছে। যাও, ভাইয়া অফিস শেষ করে আজরাকে নিয়ে এসেছে। একটু পরে সন্ধ্যা হবে, আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি। একটা চাইনিজ রেস্টুরেন্টে আসলাম, রাতের খাবার খেয়ে বাসায় যাব। রেস্টুরেন্টে নাফিস ভাইয়াও আমাদের সঙ্গে যোগ হয়েছেন। জিজ্ঞেস করতে ভালো কিছু আছে মানে আমি দাইজো ওখানে দাম জেম্বু দামはい魚とまあ魚と水分肉は全部ダメだから魚がないのでこれはイカですねお会いしてないতাও ভালো, আমি ভাবছি এবিটা নাই।これはありますけどねこれは分かってる人とかねまあ全部シーフードでしょこれの円আমি শুধুমাত্র এই খাবারটা খাওয়ার জন্য এখানে এসেছি। এটা আমার খুবই পছন্দের। একটা পাপড়ের উপর একটা করে চিংড়ি, তার উপরে সেমাইয়ের মতো কি যেন,おお今日は中華チャイニーズ今日はチャイニーズありがとうございますチャイニーズ見込めて気合の変なしてるしバープレイバーএখন পিচ্চিগুলোর জন্য এখন দেখেন
আপনি যেদিন বলছেন ওঠাতে পারতেছে না। ওর কিন্তু কোনো না কোনোভাবে proof না, করতেই এবার হবে খাও। যে আপনি স্টিলিং করতেছেন। আমি তত্ত্বরিতে দিয়ে হুম। মানে আসলেই ও এটা ইউকি খাবে তো, খাবে তো ইউকি, ওরাও পলিসি বুঝছে ইউকি খাবে। এমনি করে এটা কিভাবে একদম খাবেন? জি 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 আর ঠিক এটা নিতে চাই। ওকে আশা অবশ্যই ঢুকছি। বাট আমি যদি ইউরোপ থেকে টোকিও আসতাম, আমি তো জাপানের পাসপোর্টটা ফেলে দিতাম। এবং ও এই পাসপোর্টটা তুলছে অস্ট্রেলিয়া থেকে, নট ইভেন জাপানে আসে। মানে হোয়াটএভার ইট ইজ এটা প্রথমে স্মুথ মনে হচ্ছে এই বিষয়টা আমার কাছে খুবই মজা লেগেছে। এখানে ঝুড়িতে করে অনেকগুলো ছোট ছোট খেলনা দিয়েছেন এবং এখান থেকে বাচ্চারা একটা করে নিতে পারবে। তো ইউকি নিতে পারবে না, তাই আমি একটা নিয়ে নিয়েছি, ছোট্ট একটা গাড়ি। কেবল পাওয়া যায়, লিঙ্ক কেবল শুরু। মাত্র চলো এই একটা ওদের একটু পাশে দেয় ওই যে পার্কটা আছে সেদিন নিয়ে গেলাম না উপরে সিটি দেখা যাচ্ছিল নামাইতে তারপরে দিয়ে একটু। আপনার কোনটা সবচেয়ে মজা লেগেছে? খাবারের মধ্যে বলেন। ফ্রেঞ্চ ফ্রাই। হ্যাঁ? ফ্রেঞ্চ ফ্রাই। ভাই আপনার ওই যে পাপড়ের ওটা আমারও। আজার আচ্ছা খেলা তো হবে। আজার ওই যে হচ্ছে ইয়া চিংড়ি কোন আইটেমটা জানি। চিংড়ি ওই যে স্পাইসি ওয়ানটা হ্যাঁ, তোমার কোনটা মজা লেগেছে বলো? আমার হ্যাঁ। আমার সবচেয়ে- ওই ইচিবান হচ্ছে ওই শ্রিম ওই পাপড়ের মতো। পাপড়ের সাথে ও। যেটা আরেকবার দিল সবার- আমার হচ্ছে চাহান চাহান আমার কোনটা? যে রাইসটা রাইসটা আসলে রাইসটা আমারও নিবা। ওকে। পটেটো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসার দিকে রওনা দিলাম। করে তো কারণ নাই। ওই যে এখানে দেখো, এখানে দেখো। হ্যাঁ বলো, তুমি কোথায় স্টিকার লাগাচ্ছ? জামাই ওর নিয়ে গিয়ে ওর জামাই লাগায় আমাকে আবার দেখতে বলছে। আরে কোথায় লাগাচ্ছে দেখো, কোথায় লাগাতে হবে ওকে বলো, তুমি বলছো না যে। এই জন্য তো ওর যেখানে মন চাচ্ছে লাগাচ্ছে। হাই রে, থাক না ওখানেই থাক, থাক থাক থাক, তুলো না, আর ও লাগিয়ে দিছে, থাক। দাও ওটা ওকে দাও, আজরা কাঁদবে, দাও। তুমি শিখাই দিচ্ছ না, ওই যে আবার এক জায়গায় লাগাচ্ছে। ভাবি এদের কাণ্ড দেখলে তো হাসি বেরোবে। আজরা ওকে শিখাই দিচ্ছে না কোথায় লাগাবে, ও যেখানে মন যাচ্ছে লাগাচ্ছে আর তুলছে। তুমি যে বলছো না, তুমি ওটা ওকে দাও, ওটা নষ্ট হয়েছে, ওটা নষ্ট করো না, ওকে দাও, দাও, ছিল না। বাসায় এসে রাতের বেলা দুই বোনের খেলাধুলা দেখছি। দেখতে দেখতে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আবার ওটা লাগাই দিচ্ছি, আস্তে আস্তে আস্তে। দুজন মিলে স্টিকার লাগাতে খুব মজা না? কি লাগাবে আর না লাগাবে, ও ধরপড় করে লাগাচ্ছে, দেখেন ছোটটা উপরে গিয়ে ও লাগানো দেখে যে শেষ হয়ে যাবে, দুইটা লাগাই দিল গপা গপ। চুলার উপরে নিয়ে গিয়ে দুটো লাগাই দিছে। ও বিরক্ত করছে তাই করবেই তো, তোমাকে বলছি ওকে একটু শেখায় দাও কোথায় লাগাবে, তুমি দিচ্ছ না। মজা পাবে সবাই। হুম, ওভাবে দাও।
দাও সুন্দর করে দাও, ওটা কল, পানি বের হবে। আস্তে দাও, ইউকরি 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 না ইউকরি ইউকরি